বন্ধুরা, আপনারা নিশ্চয়ই মুরগির বাচ্চা দেখেছেন। আজ আমি আপনাদের মাঝে কিছু মুরগির বাচ্চা দেখাতে এসেছি। বন্ধুরা দেখুন, আমি যখনই দরজাটা খুলছি তখনই মুরগির বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছে। তো আপনারাও যদি এমন মুরগির বাচ্চা পালন করতে চান তাহলে আমার পেজটি অবশ্যই সাবস্ক্রাইব লাইক করুন। আমি আপনাদের অবশ্যই মুরগি পালনের উপকারিতা এবং চাষ পদ্ধতি শিখিয়ে দিব। ফলো করতে ভুলবেন না।